Hello, this is Dr. Tithi Devnath. I'm an ENT specialist and allergy specialist working in Technodama Hospital. I'm doing OPD here regularly. আজকে আমরা খুব কমন একটা টপিক নিয়ে আলোচনা করব। অনেক পেশেন্টই আমাদের ইএনটি ওপিডিতে আসেন শুকনো কাশি নিয়ে। বেশ কিছুদিন ধরেই তার কাশি হচ্ছে, খুসখুস করছে গলা, কাশি আর ঠিক হচ্ছে না। ওষুধের দোকান থেকে অ্যান্টিবায়োটিক কিনেছেন, হয়তো জেনারেল ফিজিশিয়ান দেখিয়েছেন, তিনি দেখে কিছু মেডিসিন প্রেসক্রাইব করেছেন, কাফ সিরাপ খাচ্ছেন, সর্দি কমার ওষুধ খাচ্ছেন, কিন্তু সেই কাশি থেকেই যাচ্ছে। এর জন্য কিন্তু আমাদের ইএনটি স্পেশালিস্টদের একবার অবশ্যই কনসাল্ট করা উচিত। কারণ কাশি যে শুধু ফুসফুস ঘটিত সমস্যার কারণে হয় তা নয়, গলা নাক থেকেও হতে পারে, অ্যালার্জির কারণে অথবা রিফ্লাক্স মানে আমাদের শোয়ার সময় অ্যাসিড হচ্ছে গলার উপরের অংশে উঠে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু একটা কাশি হতে থাকে। আর এই ক্রনিক্যালি অনেক দিন ধরে কাশি হতে হতে আমাদের গলার পেছনের দেওয়ালটা কিন্তু একটু সেন্সিটিভ হয়ে যায়, যার জন্য সবসময় একটা ইরিটেশন হতে থাকে, যার থেকে কাশি হতে থাকে। এই সবগুলো ডায়াগনোসিস করার জন্য একজন নাক কান গলা বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ নেওয়া অত্যন্ত দরকার। কাজেই যদি আপনি কাশির সমস্যায় ভুগতে থাকেন অনেক দিন, তাহলে কিন্তু একবার নাক কান গলার বিশেষজ্ঞকে দেখিয়ে নেবেন। থ্যাংক ইউ।